মাতা আমি রাজমাতা নাগের জননী আমি আস্তিকের মাতা আমি নাগে মাতা আমি রাজমাতা নাগের জননী আমি আস্তিকের মাতা পাতালেতে জন্ম আমার মাতায় কুমারী বাসুকিতে অমৃতিতে জয় বিশ্ব হরি পাতালেতে জন্ম আমার মাতায় কুমারী বাসুকিতে অমৃতিতে জয় বিশ্ব হরি আমি রাজমাতা আমি রাজমাতা নাগের জননী আমি আস্তিকের মাতা আমি রাজমাতা নাগের জননী আমি আস্তিকের মাতা আমি রাজমাতা আমি রাজমাতা নাগের জননী আমি আস্তিকের মাতা আমি রাজমাতা আমি রাজমাতা নাগের জননী আমি আস্তিকের মাতা যতদিন না তুই মাধ্যমে মানবের হস্তে তুলে পেয়েছিস ততদিন বিশ্ববাজারে বিশ্ববিদ্য হতে পারবি না তবে কে কি আমায় সমর্থভাবে কি আমায় পুজো দেবে কে দেবে আমায় আমি বলে দেব মনসা আমি বলে দেব তোমায় কে পুজো দেবে তবে যদি প্রণাম হয় দিদি কোন আশঙ্কা পূর্ণ হোক তবে বলি দাও পদ্মাবতী আমি কেন এলাম তোমার পথ অনুসরণ করে তুমি কি জানো যেদিন পিতা আমাকে জন্ম দেয় সেদিন পুষ্পরথ প্রদান করেছিলি রথে চেপে আমি কৈলাস যাত্রা করেছিলাম সেদিন আসার পথে দেখেছিলাম অষ্টবক্র মুনিকে শরীরের মধ্যে তারা ৮ জায়গায় বাঁকা তাই তাকে দেখে উপহাস করে বলেছিলাম পাপী তুমি পাপ করেছো মুনি পাপ করেছো পাপ না করলে কেউ কখনো ৮ জায়গায় বাঁকা নিয়ে পৃথিবীতে জন্ম নিতে পারে না কিন্তু আমার জানা ছিল না তিনি বাঘ সিদ্ধ মুনিবর তৎক্ষণাৎ ক্রধান্বিত হয়ে আমাকে অভিশাপ দিয়ে বলল হে শিব দৈত আমি তোমাকে অভিশাপ করছি শিব ঔরসে জন্ম বলে তোমার এত অহংকার যাও কনিষ্ঠের দাসী হয়ে দাসিত্ব করো সারাটা জীবন অভিশাপে ভরে গেল জীবন আমার তোমার কথা রাখতে গিয়ে আমি হুতাশন মুনিকে বিবাহ করেছিলাম যখন জানতে পারলো আমি পদ্মাবতী নয় আমি নেতাবতী তৎক্ষণাৎ তিনি আমাকে পরিত্যাগ করে চলে গেলে অন্যায় করেছো পদ্মাবতী তুমি অন্যায় করেছো আমার সঙ্গে তোমার কথা রাখতে গিয়ে আজ আমি স্বামী শুধু তাই না আমি স্বামীর কথা রাখতে গিয়ে
রজকিনী হয়ে সারা জীবনে দেবতাদের বসন্ত করব, কিন্তু কিন্তু মনির অভিশাপে আমায় দাসিত্ব যে করতেই হবে। এই দাসী হয়ে এসেছি পদ্মাবতী, তুমি আমাকে ফিরিয়ে দিও না। এই দাসী তোমাকে পদ প্রদর্শন করাবে, আমি তোমাকে দেবীর আসন উপলব্ধি করিয়ে দেব। জগৎ সংসার আমাকে মনে রাখবে, আমি যেখানে যাব সেখানে আমার কাজ আমি অবশ্যই পূর্ণতা পাইয়ে দেব। তবে তাই যদি হয় দিদি, তুমি আমায় যুক্তি দেবে না দিদি? দেব, যুক্তি দেবার জন্য তো তোমার পথ অনুসরণ করেছি পদ্মাবতী। তোমার স্বামী যেমন তোমাকে পরিত্যাগ করেছে, সন্তানে যেমন করে মাকে কাঁদিয়ে চলে গেছে, তোমাকে আমি কোনোদিন কাঁদতে দেব না পদ্মাবতী। আমি যদি সুন্দরী স্ত্রী হতে না পারি, ব্যর্থ যদি হয়ে মা হয়ে তোমাকে আমি মা প্রমাণ করেই ছাড়বো। এক সন্তান তোমাকে ফাঁকি দিয়ে চলে গেছে, জগৎ সংসার তোমাকে মা বলে রাখবে, তুমি মা বলে শুনবে, আমি ধন্য হব পদ্মাবতী। তাই যদি হয় দিদি, তুমি আমায় যুক্তি দাও দিদি, যুক্তি দাও। পদ্মাবতী, কনিষ্ঠের দাসী আমি, অর্থাৎ তোমার দাসী। কেঁদো না পদ্মাবতী, কেঁদো না। কান্না নিয়ে জন্ম নিয়েছি আমি, কাঁদতে যদি হয় আমি কাঁদবো। কেন জানো, শিব ঔরসে জন্ম হলেও আমি কোনোদিন দেবী হতে পারবো না পদ্মাবতী। আমি সারা জীবন দেবের রজকিনীই রয়ে যাব। তাই তোমার কঠিন প্রতিজ্ঞা আমি তোমাকে উপলব্ধি করাবো। তুমি কেঁদো না পদ্মাবতী, আমার মতো তুমি চোখের জল নির্গত করো না। দেবীর চোখে অশ্রু শোভা পায় না, পায় না, পায় না। তবে দিদি, আজ আমার এই দেবীকুলে জন্ম হয়েছে, ততক্ষণে শ্রীমন্তের মার বাবাই পুজো দিয়েছি, ততক্ষণ বিশ্বকালে বিশ্ববিদ্যালয় হতে পারবো না দিদি। আমি পদ্মাবতী, তুমি বিশ্বপূজিত হবে, আর বিশ্বপূজিতা যেমন করে হবে এই জগৎ সংসার তোমার খ্যাতিকে সারা জীবন মনে রাখবে। তার গুরু পিতা হলে মোদের পিতা পরম ভোলা মহেশ্বর, সেই সৌদাগর পুজো নেই যদি তোমার চরণ লক্ষ্য বলে দিয়া, তবেই জগৎ সংসার জানবে তোমাকে দেবতী বলিয়া। না হলে জগৎ সংসার কোনদিন তোমাকে দেবী রক্ষা দেবে না। আর চাঁদের হাতে পুজো না কিন্তু সহজ হবে না পদ্মাবতী। স্বয়ং আমি মাতা চণ্ডীর আরাধনা করে ওই চাঁদ সৌদাগর। তাহলে তো আমি বিশ্ববিদ্যালয় হতে পারবো না দিদি। পারবে পদ্মাবতী, বিশ্বপূজিতা তোমাকে হতেই হবে, আর বিশ্বপূজিতা করার দায়িত্ব এই দেবী নেতা। যাও, এই রূপ পরিত্যাগ করে তুমি ছলনায় ব্রাহ্মণীবেশ করো ধারো। ব্রাহ্মণীবেশে ঝালুমালু কৈবর্তের ঘাট বেরিয়ে যাও, তুমি চম্পক ভুবন মহারানী সরকার হাতে পুজো নাও। আশার আলো দেখাও মহারানী সগনকাকে। তাই হবে দিদি। ওই তো দিদি বলে যুক্তি দিয়েছে, আর এই বিলম্ব করবো না, এই সুজয় বসে এই বুঝতে পারি সে মর্ত ভাবি, সে চম্পক নয় যেভাবে হয়তো ছেলেবেলা করছে। আমি যদি সে মূর্খ বান্ধবের হাত করি, ওই শুধু আমি আদায় করতে পারি, তাহলে বিশ্বপদে বিশ্বপদে হতে পারবো। আর কথা বলেছি, এই রূপকে ধরে করে মিথ্যাভাবে রূপে ধারণ করে যেতে হবে, নইলে মাত্র মানবের সব ধস্তের করে কাঁপবে। তারা কি আমার সে ঝালো বলে আর বিলম্ব করবো না। কোথায়